একদিন খুব সুন্দর এক গ্রাম ছিল, নাম ফুলপুর। এই গ্রামে গাছপালা আর ফুল ছাড়া আর কিছুই ছিল না। চারিদিকে রহবেরঙের ফুলের সমারোহ। লাল গোলাপ, সাদা জুঁই, হলুদ সূর্যমুখী, নীল অপরাজিতা, বেলি আর রজনীগন্ধা সব মিলিয়ে যেন রংধনুর মতো এক জগৎ। গ্রামের মাঝখানে থাকত ছোট্ট মেয়ে আরিশা। ও প্রতিদিন সকালে ফুলের বাগানে গিয়ে ফুলদের সাথে কথা বলত। গোলাপ হেসে বলত, আমার কাছে আছে ঠিকই, কিন্তু আমি ভালোবাসার প্রতীক। অপরাজিতা নরম গলায় বলত, আমার নীল রং আকাশের মতো শান্তি আনে। সূর্যমুখী সবসময় মাথা উঁচু করে সূর্যের দিকে তাকিয়ে থাকত আর বলত, আমি আলো আর আশা নিয়ে আসি। একদিন হঠাৎ গ্রামের উপর ঝড় বৃষ্টি নেমে এলো। বাতাসে অনেক ফুল ভেঙে গেল। ছোট্ট আরিশা দুঃখ পেয়ে সব ফুল কুড়িয়ে এনে আবার মাটিতে লাগিয়ে দিল। ফুলেরা ওকে বলল, তুমি আমাদের রক্ষা করলে। তোমার হৃদয়ই সবচেয়ে বড় ফুলগু। সেদিন থেকে ফুলপুরের মানুষ বুঝল, ফুল শুধু সাজসজ্জা নয়, ভালোবাসা, আশা আর ঐক্যের প্রতীক। আরিশার মতো যে কেউ যদি মন থেকে যত্ন নেয়, তবে ফুলেরা আবার হাসবে, সৌন্দর্য ছড়াবে। একদিন খুব সুন্দর এক গ্রাম ছিল, নাম ফুলপুর। এই গ্রামে গাছপালা আর ফুল ছাড়া আর কিছুই ছিল না। চারিদিকে রহবেরঙের ফুলের সমারোহ। লাল গোলাপ, সাদা জুঁই, হলুদ সূর্যমুখী, নীল অপরাজিতা, বেলি আর রজনীগন্ধা সব মিলিয়ে যেন রংধনুর মতো এক জগৎ। গ্রামের মাঝখানে থাকত ছোট্ট মেয়ে আরিশা। ও প্রতিদিন সকালে ফুলের বাগানে গিয়ে ফুলদের সাথে কথা বলত। গোলাপ হেসে বলত, আমার কাটা আছে ঠিকই, কিন্তু আমি ভালোবাসার প্রতীক। অপরাজিতা নরম গলায় বলত, আমার নীল রং আকাশের মতো শান্তি আনে। সূর্যমুখী সবসময় মাথা উঁচু করে সূর্যের দিকে তাকিয়ে থাকত আর বলত, আমি আলো আর আশা নিয়ে আসি। একদিন হঠাৎ গ্রামের উপর ঝড় বৃষ্টি নেমে এলো। বাতাসে অনেক ফুল ভেঙে গেল। ছোট্ট আরিশা দুঃখ পেয়ে সব ফুল কুড়িয়ে এনে আবার মাটিতে লাগিয়ে দিল। ফুলেরা ওকে বলল, তুমি আমাদের রক্ষা করলে। তোমার হৃদয়ই সবচেয়ে বড় ফুলগু। সেদিন থেকে ফুলপুরের মানুষ বুঝল, ফুল শুধু সাজসজ্জা নয়, ভালোবাসা, আশা আর ঐক্যের প্রতীক। আরিশার মতো যে কেউ যদি মন থেকে যত্ন নেয়, তবে ফুলেরা আবার হাসবে, সৌন্দর্য ছড়াবে।